তো এবারের ঈদে আপনি ডিসিশন নিয়ে ফেলেছেন যে আপনার বাইকটা নিয়ে দেশের বাড়ি রওনা হবেন ঢাকা থেকে, কিংবা দেশের যে কোনো স্থান থেকেই আপনি আপনার কর্মস্থল ত্যাগ করবেন এবার আপনার প্রিয় বাইকটাকে নিয়ে। আর আপনি যদি এবার এই সিদ্ধান্তই নিয়ে থাকেন যে আপনি আপনার প্রিয় বাইক নিয়ে দেশের বাড়ি যাবেন, বাস ট্রেনের টিকিট আর হ্যাসেল সব কিছুকে এড়িয়ে, তাহলে আজকের এই ব্লগটা আপনার জন্য। এখানে থাকছে আপনাদের জন্য 5টি টিপস, যে 5টি টিপস আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাবে এইবার হাইওয়ে রাইডের জন্য। তো দেখতে থাকুন ট্রাভেল উইথ ভাইজান। যারা ঢাকায় বাইক নিয়ে আছেন বেশিরভাগই হয়তো বা নর্মালি সিটি রাইডই করে থাকেন, নর্মালি ঢাকার বাইরে হাইওয়েতে তেমন ট্যুর দেন না। আবার ঈদের সময় রাস্তার কন্ডিশন যে বাজে থাকে, তো আমাদের হাইওয়ের এই বাজে অবস্থায় ঈদের সময় আরও বেহাল অবস্থা হয়ে যায়। এর মধ্যে আবার আপনি বাইক নিয়ে কখনো কখনো পিছনে পিলিয়ন নিয়ে, এর মধ্যে অনেকে আবার ফ্যামিলি নিয়ে রওনা দিয়ে দিবেন বাড়ির দিকে। তাই কিছু কিছু টিপস খুবই ইম্পর্টেন্ট যেগুলো আপনার ফলো করা উচিত। দেখছেন, রেকলেসনেস ওভারলোডেড। বেসিক্যালি আজকে বাসা থেকে বের হয়েছিলাম ছোটো ছোটো কিছু কাজ করতে, স্পেশালি এর মধ্যে একটা কাজ ছিল যেটা খুব গুরুত্বপূর্ণ ছিল এই জন্যই যে আমার বাইকের যে ড্রেইন নাটটা, এটা দিয়ে দেখতেছিলাম যে একটু একটু করে ইঞ্জিন অয়েল লিক করতেছে, খুব সামান্য পরিমাণে, কিন্তু জানেনই তো যখন ইঞ্জিন অয়েল লিক করবে একটা বাইকারের মাথায়, তখন কি পরিমাণ প্রেশার কাজ করে। তো মেকানিকের দোকান থেকে তারা একটা খুব সুন্দর টিপস দিল। একটা মুসির দোকান থেকে করে নিলাম, ছোট একটা চামড়ার ওয়াশার বানাই নিলাম। এখন সেই ওয়াশারটাই দিয়ে 10 টাকার সেই ওয়াশারটা দিয়ে লাগাই দিচ্ছি, দেখতেছি যে এখন পর্যন্ত ওকে। তখন বাসায় নিয়ে 1-2 দিন আরও দেখবো, দেখে তারপর দেন ফাইনালি এটার আমি একটা ডিসিশন জানাতে পারবো যে আসলে এই ধরনের চামড়ার ওয়াশারটা কতটা ইম্প্যাক্টফুল হতে পারে। স্যার, উল্টো পথে স্যারেরা চালান। মনে হয় পুলিশ চেকিং করতেছে, এই ভয়ে উল্টা পথ দিয়ে পালায় আসছে। দিস ইজ হোয়াট হ্যাপেন্স। তো বন্ধুরা, সরাসরি টিপসে চলে যাই। তো প্রথমেই টিপস নাম্বার 1, সেটা হলো আপনি কখন রওনা দিবেন। অবশ্যই আপনার রওনা দেওয়া উচিত সেহরির পর কিংবা ফজরের ওয়াক্তে কিংবা এর পর। কারণ ঢাকা থেকে আপনি দেশের যে প্রান্তেই যান, আশা করা যায় যে আপনি দিনে দিনে খুব সুন্দরভাবে পৌঁছাতে পারবেন। আর বাইকের হেডলাইটের আলোতে যে পরিমাণ সমস্যা হয়, আর নর্মালি বেশিরভাগ বাইকেই ফগ লাইট লাগানো নাই আমি জানি, কারণ আপনারা সিটিতে রাইড করেন বেশি, তো ফগ লাইটের সিটিতে দরকার হয় না। তাই ওই ধরনের লাইট নিয়ে আপনাদের জন্য টিপস নাম্বার 1 হলো আপনি অবশ্যই দিনে আসবেন, এবং যা অ্যাভয়েড করবেন তা হলো রাতে আসা। কারণ রাতে যখন আপনি রওনা করবেন, তো বুঝতেই পারতেছেন আপনি হাইওয়েতে বাসের এবং ট্রাকের যে স্ট্রং লাইট, এটাকে আপনি কোনো মতেই ফেস করতে পারবেন না। এবং মোস্ট ইম্পর্টেন্টলি বর্তমানে বাংলাদেশে হাইওয়েতে ডাকাতির পরিমাণ অস্বাভাবিক বৃদ্ধি পাইছে। তাই চেষ্টা করবেন যে অবশ্যই রাতে বাইক ট্যুর অ্যাভয়েড করা। এবার আসবে টিপস নাম্বার 2। টিপস নাম্বার 2টা হওয়া উচিত ছিল টিপস নাম্বার 1। সেটা হলো আপনি খুব প্রপারলি আপনি রাইডিং জ্যাকেট বা রাইডিং গিয়ার্স আপনার কাছে যেটা আছে বা যা যা আপনার বাজেটের মধ্যে পসিবল, সেগুলো ন্যূনতম আপনি ইকুইপমেন্টগুলো ইউজ করবেন। যেমন ন্যূনতম আপনি হেলমেট, দেন হচ্ছে একটা সার্টিফাইড হেলমেট চেষ্টা করবেন, না হলে যা আছে তাই পরবেন, বাট ভালো মতো ওটা ঠিক আছে কিনা দেখে নেবেন। 2 হচ্ছে গ্লোভস, আপনি একটা মোটামুটি মানের হলেও একটা গ্লোভস পরবেন। আর 3 নাম্বার হচ্ছে আপনার বুট। এই 3টা জিনিস আপনি ঠিকঠাক রাখবেন, এবং একই সাথে আপনার সাথে যে পিলিয়ন থাকবে তার হেলমেটের ব্যাপারটা আপনাকে অবশ্যই ইনশিওর করতে হবে। নাম্বার 3, আপনার বাইকের সকল ডকুমেন্টস। ঈদের সময় ঢাকা থেকে বের হওয়ার পথে স্পেশালি, এবং বিশেষ কিছু জাংশন রয়েছে, যেমন আপনারা জানেন স্পেশালি যেমন উত্তরবঙ্গে আসার সময় বগুড়া হতে পারে, সিরাজগঞ্জ হতে পারে, এই জায়গাগুলোতে ট্রাফিক পুলিশ বেশ স্ট্রংলি চেকিং করে। তো ঈদের সময় অনেক ট্রাফিক প্রেশার থাকে, চেকিং হতেও পারে না হতে পারে, বাট আপনার ডকুমেন্টসগুলো আপনি অবশ্যই সাথে রাখবেন, কারণ ঈদের যাত্রায় আপনি নিশ্চয়ই কোনো বিড়ম্বনা পোহাতে চাইবেন না।
আর প্রপার ডকুমেন্টস ছাড়া বাইরে বের হওয়াটা অ্যাভয়েড করেন। স্পেশালি সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স, যেটা আপনি ছাড়া কখনোই বের হবেন না, আর হলেও আপনি নানা রকমের বিপদের সম্মুখীন হতে পারেন। দেন আসছে নাম্বার 4। নাম্বার 4 হলো রাস্তায় স্পিড মেনটেন। ব্যাপারটা কীরকম, আপনাকে সবসময় জোরে চালাতে হবে বা একটা নির্দিষ্ট স্পিডে চালাতে হবে বা আস্তে চালাতে হবে এটা বলবো না। আপনাকে আমি এটাই বলতে চাচ্ছি যে রাস্তায় ওভারঅল ট্রাফিকগুলো বেশিরভাগ গাড়ি যে ধরনের স্পিড মেনটেন করে যে রাস্তায় চলতেছে, আপনি চেষ্টা করবেন সেই স্পিডটা মেনটেন করবেন। এর থেকে যদি আপনি স্লো চালাতে যান তাহলে আপনি বারবার পিছন থেকে আপনাকে হর্ন দিবে, আপনাকে সাইড দিতে হবে, এই কারণে আপনি টায়ার্ড হয়ে যাবেন। জোরে চালাতে গেলেও তো জানেনই কি রিস্ক আছে। তাই আপনি এই সময় মাথা ঠান্ডা রেখে যেভাবে আপনার রাস্তাটা ডিমান্ড করে, রোড ডিমান্ড অনুযায়ী আপনি বাইক চালানোর চেষ্টা করবেন। ফাইনাল টিপস নাম্বার 5, সেটা হলো নিজের সাধ্যের অতিরিক্ত কোনো চাপ নিজের ওপর দিবেন না। এর মানে হলো আপনি যদি একটানা 50 কিলো চালাতে পারেন তাহলে 50 কিলো চালাবেন, যদি আপনি একটানা 150 চালাতে পারেন তাহলে 150 চালাবেন। আমার কথা হলো আপনার অভ্যাস অনুযায়ী, আপনার ফিজিক্যাল ফিটনেস অনুযায়ী, ওভারঅল ওয়েদার কন্ডিশন সব কিছুর উপর ডিপেন্ড করে যতটুকু পরিমাণ চালানোর পর আপনার রেস্ট প্রয়োজন সেই পরিমাণ রেস্টটা নিজেকে দিবেন এবং আপনার বাইককেও দিবেন। আর রেস্টের টাইমগুলোতে চেষ্টা করবেন, আপনি যদি মুসলিম হন তাহলে অবশ্যই সময় মতো আপনার 5 ওয়াক্ত নামাজগুলো সময় মতো আদায় করে নেওয়ার চেষ্টা করবেন। অ্যান্ড সবার শেষে একটা বোনাস টিপসটা আসলে টিপস না, এটা আপনি অবশ্যই করবেন আমি জানি, তবু এটা আপনাকে মনে করায় দেওয়ার জন্য বলছি। সেটা হচ্ছে বাইকের একটা প্রপার সার্ভিসিং করায় নিয়ে আসবেন। একদম সার্ভিসিং মানে সো কল্ড ফুল সার্ভিসিংয়ের কথা বলছি না, স্পেশাল যে জিনিসগুলো মানে যেগুলো না চেক করলেই নয়, আপনার ইঞ্জিন অয়েলের পরিমাণ ঠিক আছে কিনা, দেন আপনার টায়ারের যে প্রেশারটা আছে সেই প্রেশারটা ঠিক আছে কিনা, এই বেসিক বিষয়গুলো আর কি। বেসিক যে চেক আপগুলো আছে, আপনার ক্লাস লিভার, দেন এগুলোর সব ক্লিয়ারেন্স ঠিক আছে কিনা, আপনার ক্লাস অ্যাডজাস্টমেন্ট ঠিক আছে কিনা, এগুলো আর কি। ব্রেক ইটিসি মানে বুঝতে পারতেছেন, একটা জাস্ট ওভারঅল চেক আপ যেটাকে বলে, জাস্ট একটা রিভিউ করবেন বাইকের সব জিনিসগুলো জাস্ট টু দ্য পয়েন্টে আছে কিনা, এইটুকু জিনিস মোটামুটি ইনশিওর করে তারপর রওনা করবেন বলে আশা করি। কারণ জানতেই, কারণ লং জার্নিতে যাবেন, ছোটোখাটো প্রবলেম যেখানে সেখানে হলে অনেক হ্যাসেলে পড়তে পারেন। আর সবচেয়ে ভালো হয় যারা বাইক চালান তারা অবশ্যই নিজের মতো করে নিজে কিছু জিনিস শিখে রাখবেন, যে জিনিসগুলো আপনার বেসিক কাজে লাগে। আমার মনে হয় আপনারা অনেকে এগুলো অলরেডি জানেন, তাই এগুলো নিয়ে আর কথা বাড়ালাম না, শেষ করছি আজকের মতো এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে বাড়িতে আসবেন। ঈদের সময় অনেক সাবধানে রাইড করবেন, কারণ জানেন ঈদের সময় আমাদের দেশে অ্যাক্সিডেন্টের পরিমাণ অনেক বেড়ে যায়। তাই নিজের যত্ন নেন, পরিবারের যত্ন নেন, সাবধানে আসেন দেশের বাড়িতে। আপনাদের সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। টেক কেয়ার, আসসালামু আলাইকুম।